আমি কত দুদিনে কত লাগে মাঠে না মাঠে দিয়ে করে এটা রোজ চলে যাবে নিয়া উঠা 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 তিন তিন ফাইভ করে দিয়া हाँ क्लास पे बैठो इधर दिए नहीं রাস্তাটা দেখি বন্ধ হ্যাঁ তো এতগুলো টাকার মালিক তারপরে তুমি এরকম করতেছো হ্যাঁ বেশি না চলো চলো নিয়ে আসি চলো তাহলে বিশ্বের কাছে হাওলাত না পরে দিয়ে কি দেবে এটিএম করে আছে ওই টাকা রাখবো না ফোন করে আমি 500 টাকা দিচ্ছি পরে আমার 600 টাকা দিয়ে দিও এসব ব্যাংকে খেটে গেছে খাওয়াবো না সবাই না না আমি খাবো চলো সে গাড়ি পাবো না রমজান খেলে পেট খারাপ হয়ে গেল পাখার মশা খেতে পেটটা তো ব্যথা হয় বুঝছো হ্যাঁ ঠিক ওই পাশে ছোট নাটটা খুলে নাও এটা বড় নাট লাগে এখন আছে বড় বড় লাগে আও আছে না আমি তো নাট লাগে এই হালত দাও আমি 7 টাকা তুলে দাও সেই চলছে 40,000 না কত হাজার চলছে সামনে এটা আর দেখিচ্ছে না একদম লেগে লেগে পিছনেটা তো একটা পাল্টাইছে বুঝছো স্কুলে তো নিতে পারিস দিদি বাড়ি যায় আসে বাড়ি যায় সাইজ ছোট ছোট সাইন দিয়েছে
সিস্টেম লাগাই সামনে স্পকেটটা দিয়েছে লাগে টুইস্ট চেন টুইস্টে শাইন করে চেন স্পকেটটা আলাদা লাগে সামনেটা আলাদা লাগে পিছনে একটা টুইস্টার স্পকেটই বসছে তাহলে সামনের স্পকেটটা আলাদা লাগে শেপটা তো মোটা হ্যাঁ